আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এই মুহূর্তে আমার সামনে একটি মাইক এমপ্লিফায়ার অর্থাৎ পিএ এমপ্লিফায়ার। তো এমপ্লিফায়ারটি 125 ডিপিএ। তো এমপ্লিফায়ারের যে অডিও কার্ডটি রয়েছে এই কার্ড থেকে সাউন্ডটি আউটপুট হচ্ছে একদম, কিন্তু সাউন্ডটি ক্লিয়ার নেই। তো আমরা দেখব কিভাবে এই সাউন্ডটি ক্লিয়ার করতে হয়। তো আমরা এই সেটে মডিফাই করে একটি দেখতে পাচ্ছি সামনে একটি অডিও কার্ড লাগানো। তো অডিও কার্ডের এখানে যে ইনপুট লাইন রয়েছে, তো এটা থাকে স্টুডিও দুই সাইড থেকে। তো মাইক এমপ্লিফায়ারের ক্ষেত্রে যে অডিও কার্ডটি লাগানো হয় এর সাথে একটি রেজিস্ট্যান্স ব্যবহার করতে হয়। ইনপুট লাইনের সাথে একটি রেজিস্ট্যান্স ব্যবহার না করলে সাউন্ড কোয়ালিটিটা ক্লিয়ার পাওয়া যায় না মাইক সেটের ক্ষেত্রে। তো আমরা দেখব কিভাবে সাউন্ডটি ক্লিয়ার করতে হয়। তো আমরা অডিও কার্ডের ইনপুট লাইনের এখানে একটি রেজিস্ট্যান্স লাগাবো। আর সর্বপ্রথম এই সেটের আমাদের টেস্ট করে নিতে হবে যে বায়োসিং ভোল্টেজ কত রয়েছে ড্রাইভার ট্রান্সফরমার। তোমাদের বায়োসিং ভোল্টেজ থাকতে হবে 0 থেকে 2 এর উপর থেকে আপনার 7 পর্যন্ত। তো এখানে দেখতে পাচ্ছি বায়োসিং ভোল্টেজ রয়েছে 2.5 ভোল্টেজ, 0.2। এখানে ভোল্টেজটি থাকবে হচ্ছে 0 থেকে শুরু করে 2 এর উপর থেকে আপনার 7 পর্যন্ত, তাহলে সেটের সাউন্ড কোয়ালিটিটা ক্লিয়ার পাওয়া যাবে। তো আমরা অডিও কার্ডের ইনপুট লাইনের যে স্থানটি রয়েছে এখান থেকে খোলার পরে এখানে আমরা কেটে আমরা নতুন করে একটি রেজিস্ট্যান্স লাগিয়ে দেবো, তাহলে সাউন্ড কোয়ালিটিটা ভালো হবে। তো আমি এক হাত দিয়ে কাজ করছি যার ফলে রেজিস্ট্যান্সটি আমি দেখাতে পারি নাই। এটা হলো 150 কে একটি রেজিস্ট্যান্স। তো অডিও কার্ডের ইনপুট লাইনের সাথে এই 150 কে রেজিস্ট্যান্সটি লাগালে মাইক সেটের যে সাউন্ড কোয়ালিটিটা একদম ক্লিয়ার আসবে। তো অবশ্যই ইনপুট লাইনের সাথে 150 কে একটি রেজিস্ট্যান্স লাগাতে হবে, তাহলে সাউন্ড কোয়ালিটি একদম পারফেক্ট ক্লিয়ার পাওয়া যাবে। তো আমরা একটি 150 কে রেজিস্ট্যান্স এখানে লাগিয়ে নিয়েছি অডিও কার্ডের ইনপুট লাইনের সাথে, অডিও ইন যে লাইনটি রয়েছে সেই ইনপুট লাইনের সাথে। তো এখন কিন্তু একদম পারফেক্ট সাউন্ড ক্লিয়ার চলে আসবে। 11 মাদ্রাজ 1429 বাংলা রোজ শনিবার 5 আসর হইতে তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।